যাচ্ছে, আপনি স্ক্রিনে দেখছেন একটা হেলিকপ্টার যাচ্ছে, সেটা আপনাকে ভার্চুয়ালি ফিল দিবে যে আপনার মাথার উপর দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে। তো আজকে কথা বলবো এলজি ওলেড C4 এর সাউন্ড সিস্টেম নিয়ে। এলজি ওলেড C4 এ ব্যবহার করা হয়েছে এআই সাউন্ড প্রো টেকনোলজি। 40 ওয়াট সাউন্ড সিস্টেমে 2.2 চ্যানেলে কনভার্ট করে আপনাকে দিবে 9.1.2 সারাউন্ডিং সাউন্ড। আপনি যদি কোনো মুভির সিন দেখেন, আপনি দেখছেন যে একটা ঘোড়া দৌড়ে যাচ্ছে আপনার পিছন দিক দিয়ে, আপনাকে ভার্চুয়ালি ফিলটা দিবে যে মনে হবে যে আপনি লাইভ দেখছেন। আপনি স্ক্রিনে দেখছেন একটা হেলিকপ্টার যাচ্ছে, সেটা আপনাকে ভার্চুয়ালি ফিল দিবে যে আপনার মাথার উপর দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে। সো এলজি ওলেড টিভিতে আপনি এআই সাউন্ড প্রো টেকনোলজি পাচ্ছেন। এলজি ওলেড C4 এ রয়েছে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, তাও আপনাকে 3D সারাউন্ডিং সাউন্ড প্রোভাইড করবে। ধন্যবাদ।